আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জার রিংটোন কীভাবে আপনি পরিবর্তন করবেন এবং কি সেট করবেন। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় মেসেঞ্জারের রিংটোনটা সেভ করতে পারি না, অনেক সময় পরিবর্তনও করতে পারি না। তো আমাদের যখনই কেউ মেসেজ করে তখনই কিন্তু একই রিংটোন বারে বাজে, তখন কিন্তু আমাদের অনেক সময় বিরক্ত লাগে। অনেক সময় রিংটোনটা আমরা পরিবর্তন করতে চাই, অনেক সময় আমরা রিংটোনটা পরিবর্তন করতে পারি না। তো আজকে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে মেসেঞ্জারে আপনি রিংটোনটা পরিবর্তন করবেন এবং কি নতুন রিংটোন আপনি সেভ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, আসলে মূল ধরে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মেসেঞ্জার রিংটোন পরিবর্তন করার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আপনার মোবাইলের মেসেঞ্জার অপশনে। তো আমি আমার মেসেঞ্জার অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরের দিকে দেখতে পাবেন এখানে আপনি 3 লাইন্স অপশনের মতো 3টে ফুটা লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে উপর দিকে দেখতে পাচ্ছেন আপনি এখানে সেটিংসের মতো একটা আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনি দেখতে পারবেন নোটিফিকেশন নামে একটি লেখা আছে, নোটিফিকেশন সাউন্ড। এই নোটিফিকেশন সাউন্ডের উপর আপনি ক্লিক করে দেবেন। তো এটা আপনার মেসেঞ্জার খুঁজে বের করে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচে থেকে দেখতে পাবেন আপনি এখানে রিংটোন নামের একটি অপশন আছে, রিংটোন মেসেজ। তো এখানে তার নিচে দেখতেছেন আপনি নোটিফিকেশন। আপনার যদি কেউ মেসেজ করে সেখানে কিন্তু আপনি নোটিফিকেশন আকারে কিন্তু একটি সাউন্ডটা সেট করা হয়, সেটা কিন্তু আপনি তাহলে এখান থেকে আপনি সেট করতে পারবেন। যদি নাও চান তাও কোনো সমস্যা নাই। তো উপরে দিকে দেখতে পাবেন এখানে রিংটোন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার মোবাইলের যতগুলো রিংটোন আছে, মানে মেসেঞ্জারের সমস্ত রিংটোনগুলো কিন্তু এখান থেকে শো করবে। তো এখান থেকে আপনি শুনে যে রিংটোনটা আপনার ভালো লাগে সেই রিংটোনের উপর ক্লিক করে এখানে ব্যাগে ক্লিক করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো দেখেন আমি এটার উপর ক্লিক করে দিলাম, এখানে আমি ব্যাগে বেরিয়ে আসবো। এই দেখেন এই রিংটোনটা কিন্তু আমার সেট হয়ে গেছে, আর কিচ্ছু করা লাগবে না। শুধু আপনি রিংটোনের উপর ক্লিক করে শুধু ব্যাগে ক্লিক করে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো আমি এখান থেকে যেগুলো রিংটোন শুনতে পারতেছেন না, হয়তো খুব একটা সমস্যা আসতে পারে। তো আপনি ভালো করে শুনে আপনার যেটা ভালো লাগে সেটাকে আপনি সেভ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রিংটোন কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন মেসেঞ্জারে। তো এইগুলো রিংটোনের মধ্যে আপনার যে রিংটোনটা ভালো লাগবে সেই রিংটোনটা আপনি সেভ করে আপনার মেসেঞ্জারে রেখে দিবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও মানে বুঝতে পেরেছেন মেসেঞ্জারে কীভাবে রিংটোন সেট করতে হয় এবং কী পরিবর্তন করতে হয়। তো ভিডিওটা দেখা যদি উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।